এখানে এই লোকটা জিম করছিল। ঠিক তখন লোকটার মেয়ে এসে বলে মাকে রাহুল ভাই রোজ মারে। তারপর আরো একটা মেয়ে এসে বলে হ্যাঁ বাবা রাহুল ভাই আমাকেও মারে। এরপর ছোট মেয়েটা এসে বলে হ্যাঁ বাবা ওই রাহুল ভাই আমাদের তিনজনকে রোজ মারে। বাবা তোমার তো খুব শক্তি, তো তুমি রাহুল ভাইকে মারো না। লোকটা বলে আজ তো তোদেরকে আমি বাঁচিয়ে নেবো, কিন্তু আমি যখন থাকবো না তখন তোদেরকে কে বাঁচাবে? আর তোরা তিনজন জানিসই না যে তোদের মধ্যে কতটা শক্তি, এই জন্য ও তোদেরকে রোজ মারে। মেয়ে তিনটে বলে বাবা আমরা বুঝতে পারলাম না তোমার কথা। তখন লোকটা বলে এই ডাম্বেলটা তোদের তিনজনকে এক এক করে তুলতে হবে। প্রথমে বড় মেয়েটা তুলতে আসে কিন্তু সে তুলতে পারে না। এরপর ছোট মেয়েটা আসে কিন্তু সেও তুলতে পারে না, এবং শেষ পর্যন্ত এই মেয়েটা এসেও তুলতে পারে না। লোকটা বলে এবার তোরা তিনজন একসাথে ওটা তুলে দেখা। তখন তারা তিনজন খুব সহজে ডাম্বেলটা তুলে ফেলে। এরপর ছোট মেয়েটা বলে বাবা আমরা বুঝতে পেরেছি তোমার কথা, চলো আমার সাথে। এরপর সেই রাহুল ভাইয়ার কাছে আসে। ছেলেটা বলে আরে বাহ, মনে হচ্ছে তোরা তিনজন আজকে একসাথে মার খেতে এসেছিস। মেয়ে তিনটে বলে আজ আমরা মার খেতে আসিনি, আজকে মারতে এসেছি। তখন ছেলেটা ভয় পেয়ে বলে বোন আমাকে ক্ষমা করে দে, আজকের পর থেকে আমি আর কখনো এরকম করবো না। এই বলে ছেলেটা পালিয়ে যায়।